হাতায় আওয়াজ তুলে করছি কেমন রান্না, ও বাঙালি দেখে যারে কাইসা কুষার রান্না। খুন্তি হাতায় আওয়াজ তুলে করছি কেমন রান্না, ও বাঙালি দেখে যারে কাইসা কুষার রান্না। শুক্তো কুইয়ের চচ্চড়ি আর কলাই ডালার পোস্ত, কুমড়ো ছোলার ছক্কা আর পটল ভাজা আস্ত, কলমি শাক ভাজা হিং দিয়ে ঢোকার ডালনা। রান্না খেয়ে খুশ হয়েগা বাংলা থেকে খুলনা, রান্না খেয়ে খুশ হয়েগা বাংলা থেকে খুলনা। খুন্তি হাতায় আওয়াজ তুলে করছি কেমন রান্না, ও বাঙালি দেখে যারে কাইসা কুষার রান্না। ছাড়ো দিদি ঢের শুনেছি নিরামিষি রান্না, মাছ মাংস রেঁধে দেখাও ও মাদ্রাসি কন্যা। ছাড়ো দিদি ঢের শুনেছি নিরামিষি রান্না, মাছ মাংস রেঁধে দেখাও ও মাদ্রাসি কন্যা। আমি পড়ে পড়ে